জাস্ট চালাও। আমরা যাচ্ছি এখন, মেট্রোয় উঠবো। এটা এখন নড়ে নড়ে আসছে। এই মহিলা সবার দ্বারা কি এই ধর ধর আমার গুলো ধর। এখানে এসে যেন শান্তি। সেই ভুতুড়ে স্টেশনে আবার চলে এসেছি, ভুতুড়ে মেট্রো স্টেশন। কি করে রে এরা? দেখ কি করছে। আমরা সবাই গেছিলাম সরোবর দিল্লি, কি বললাম, ওখানে গিয়ে এমন দৃশ্য দেখলাম, আমি আমার খুব মিস করছি।